ওকে বেশ ভালো পরিমাণে মাছ দেওয়া আছে। ওকে ফার্স্ট বাইট সস ছাড়া। ওকে পৃথিবী থেকে কোনো জিনিসই কারোর জন্য আটকে থাকে না, এটা হচ্ছে ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজকে যাচ্ছি ক্যাফে ও কবিতাতে, একটু তাড়াহুড়োতে আছি, একটু দেরি হয়ে গেছে, বন্ধু এসে ওয়েট করছে ওদিক দিয়ে। আর আজকে স্পেশালি টিচার্স ডে, প্লাস আরেকটা ব্যাপার রয়েছে, একজন আসবে আরও, হচ্ছে আমাদের স্যার, স্কুলের সেই স্কুল লাইফ থেকে যিনি যাকে পাশে পেয়ে এসেছি, তার আজকে বার্থডেও, তো সেই উপলক্ষে আজকে ক্যাফে ও কবিতাতে আমরা যাচ্ছি। তো তাড়াতাড়ি যাই, তারপর দেখি গিয়ে আছে কী কী হয় না হয়। আজকে কোনো মানে আইডিয়া নেই যে কী করবো না করবো, তো চলো যেতে যেতে দেখতে থাকো। তো বলছিলাম যে বাস ধরার তারা আছে, এখন রথতলা যাবো। এই যে আমার বন্ধু ডোডো, ডোডো মনে ফার্স্ট টাইম আমার ব্লগে এসেছি। তো চলো দেখতে। তো বাস থেকে নেমে তাড়াহুড়ো করে আমরা স্যারকে জয়েন করে ফেলেছি। এই যে স্যার সামনে বসে আছে, তো স্যারের সাথে ওখানে ক্যাফে ও কবিতাতে গিয়ে কথা হবে। আপাতত আর কিছু দেখতে থাকো, মানে দেখতে থাকো ব্যাপারগুলো যে কি হয় না হয়। আজকে ডেইলি ব্লগ টাইপের হচ্ছে, প্রপার ফুড ব্লগ আমি বলবো না আজকে। ক্যাফে ও কবিতাতে ফুড তো থাকছেই, সাথে আমার ব্লগে ফুড না থাকলে হয়? প্রচন্ড রোদ, তার মধ্যে দিয়ে গাড়ি থেকে নেমে গেছি। এবার একটু খুঁজতে হবে ক্যাফে ও কবিতা, একটু ওই পার হয়ে। চলো, এই যে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, আর এইখান থেকে একটু এগিয়ে এই তো, এই যে হচ্ছে আমার। কিছু বলবেন না আপনি? আমি কিছু বলবো না। ঠিক আছে স্যার, পরে বলবেন। ওকে, আমি আগে খুঁজি জায়গাটা। তো এই যে দেখতে পাচ্ছি যে শ্যামবাজার মেট্রো স্টেশন, তার পেছনেই এই যে ক্যাফে কফি ও কবিতা, গেট নাম্বার 2। এই যে আই থিঙ্ক এটার ওপরে। তো চলো। আগে একটু ঘন্টা বাজিনি। ওকে, মেনুটা একটু এক ঝলক দেখে নাও, পজ করে করে তোমরা দেখে নেবে। আর এখানে যদি বুঝতে অসুবিধা হয়, আমার ফেসবুক পেজ বং এইচআরকে, ওখানে তোমরা দেখতে পারবে মেনু কার্ডের ছবি আমি পোস্ট করে দেবো। আশা করি আর অসুবিধা হবে না। আচ্ছা, কি অর্ডার করবো দেখ, স্যার দেখছি অর্ডার করছে। স্যান্ডউইচটা বল, ক্লাব স্যান্ডউইচ আর ক্লাব স্যান্ডউইচ। বিজি অর্ডার করতে, উনি আমাদেরকে পাত্তা দেবেন না। না না তা না, সেটাই স্বাভাবিক। ক্লাব স্যান্ডউইচ। স্যার, হ্যাপি টিচার্স ডে। I wish all of my Happy blessings Teachers Day. ভালো থাক, সুস্থ থাক, লোককে সুস্থ রাখতে দে। না, আমরা থাকলে যেখানে। আচ্ছা, কি কি নেওয়া যেতে পারে আপনাদের? প্রথম থেকে আরেকবার বলুন কি কি অর্ডার করব। আচ্ছা, ক্যাপুচিনো দিয়েছেন, একটা চিকেন স্যান্ডউইচ, একটা ফিশন চিপস আর একটা মজিতো। একটা মজিটো। আচ্ছা, এগুলো নিয়ে আসুন, তারপর দেখা যাক আর কিছু খাওয়া যায় কিনা। ঠিক আছে।
ওদেরও করে এখানে ব্লগ, ওরাও এক্সপার্ট হয়ে গেছে। হ্যাঁ। করে ইংলিশ ওদের বডি ল্যাঙ্গুয়েজ ইজ ডিফারেন্ট। হ্যাঁ ইয়েস, অনেক জায়গায় এটা মানে খুব লাইটলি নেয় না ব্যাপারটা। না রাইটে না। তুই কি কিছু বলতে চাস? আমি কিছু বলতে চাই না। কৃষ্ণনগরের তোর যে মাদারসা? না ওই সরভাজা যে বিখ্যাত যে দোকানটা আছে না, হ্যাঁ হ্যাঁ। ওইখানে আমরা নেমেছি, নিতে একজন ব্লগ করতে এসেছি, বলছে যে এখন তো এই সমস্ত ছবি টবি তোলার কোনো আইন নেই। তো ওইটা ভয় পেয়ে গেছে, বলছে যে না ঠিক আছে। আমি বললাম আপনার তো ভিডিও তুলছে, তো আপনার অসুবিধাটা কোথায়? তো যাই হোক, ঋত্বিক তোর দাক্ষিণ আমাদের এখানে এসেছি, এবং যারা আসেনি তারা তাদের মতো করে বঞ্চিত হবে। এবং পৃথিবী থেকে কোনো জিনিসই কারোর জন্য আটকে থাকে না। এটা হচ্ছে আমাদের পৃথিবীটা যেরকম চলছে সেরকম চলবে, তো থাকলেও চলবে, না থাকলেও চলবে। লিটারেচারের মানুষ তো একটু এইসব বলবেন, স্বাভাবিক। আর এইখানের এই আইটেমগুলো আমার একটু মনে হচ্ছে একটু যেমন হচ্ছে কি এক্সপেন্সিভ বলে মনে হয়েছে, যেমন 320 টাকা ফিশ ফিঙ্গার্স। হ্যাঁ 320 টাকায় ফিশ ফিঙ্গার্স, ব্যাপারটা একটু এক্সপেন্সিভ। তো ওকে, ফার্স্ট আইটেম যেটা ফিশ অ্যান্ড চিপস আমাদের হাতে চলে এসছে। আর স্যার যেটা নিয়েছেন ওটা ক্যাপুচিনো। ওকে, ফ্রেঞ্চ ফ্রাইস। ওকে, ওই যে স্যানিটাইজারটা। ওকে, এটা আই থিঙ্ক মিও। আর এটা কি সস স্যার খেলেন? পুদিনা সস, আই থিঙ্ক পুদিনা। না, একটু ঝাঁঝ ব্যাপার আছে, কাসুন্দি দেওয়া। আর এটা তো মিও প্রবাবলি। ওকে, ডিপ করে। না, এটাও একটু মিওর সাথে কিছু দিয়েছে হয়তো। এটা একটু ডিসকভার করুন যে ফিশটার কোয়ালিটি। ওকে, আমরা একটা ভাঙছি। ওকে, বেশ ভালো পরিমাণে মাছ দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই যে। ওকে, যেহেতু ফিশের জন্য এটা কাসুন্দি দিয়ে আর কিছু একটা সস। চলো, কেমন লাগছে ভাই? অসাধারণ, খেতে পারি না, অনেক কিছু করতে হয় একা আর সাথে। ওকে, এটাই কিছু ভালো লাগছে, এটা চাটনিটাই মনে হয় কার্টুন দিছে আর ঝাঁজ আছে, একটু হালকা ঝাঁজ। ওকে, দেখতে পাচ্ছ উপরের কোটিংটা, যেটা এই যে পাতলা কোটিং রয়েছে, আর ক্রিস্পি প্রচণ্ড, আর মাছ বেশি রয়েছে। এই দেখো ব্যাপারটা, মাছটা প্রচণ্ড বেশি, মানে বেশ মাছ রয়েছে। বলেই দিয়েছে যে, বলার সাথে যে বাসা ফিশ ইউজ করেছে, কোনো ভেটকি নয়। ওকে, থ্যাংক ইউ ভাই একটু ধরার জন্য ক্যামেরাটা। এই যে স্যান্ডউইচটা এখানকার বেশ ছোটো 4 পিস দিয়েছে। আর আমি তো দেখালাম ব্যাপারটা যে কোটিংটা যে চিকেন রয়েছে, আর বিভিন্ন ক্যাপসিকাম, ক্যারট, টমেটো, পেঁয়াজও মনে রয়েছে, আমি যা দেখতে পাচ্ছি। এবার আমি খেলে বুঝতে পারবো। ওকে, ফার্স্ট বাইট সস ছাড়া। ওকে, আর একটু মিওনিজ দেওয়া রয়েছে, খুব একটা ফ্লেভারফুল আমি বলবো না। একদম মানে ফ্লেভারফুল, মানে খুব মশলা বা কিছু উগ্র কিছু ইউজ করেনি, হালকা মেল্ট করে জাস্ট স্যান্ডউইচ মেকারে ওরকমভাবে করেছে। একটু সস দিয়ে খেয়ে দেখি। ওকে, এটা হচ্ছে মজিটো। মজিটো নর্মালি যেরকম খেতে হয় সেরকমই হয়, লেমন আর সোডা আর ওয়াটার আইস দিয়ে নর্মালি করেছে। ওকে, তো বেস্ট আমার ফিশ অ্যান্ড চিপসটা বাসা হলেও পারফেক্ট পুরো কম্বিনেশন। আর স্যান্ডউইচটা খুব ভালো করে, সবচেয়ে বড় কথা ফিশ অ্যান্ড চিপসটা যে আমরা নর্মালি যেরকম ফিশ ফ্রাই খাই, আমরা নর্মালি যে ফিশ ফ্রাইটা খাই
লোকাল যে সমস্ত ফিশ ফ্রাই আমাদের ডানলপ থেকে সত্যুর চত্বরে বা নর্থ কলকাতার দিকে পাওয়া যায় তার থেকে অনেক অনেক কোয়ালিটিতে ভালো এবং প্রাইসও খুব রিজনেবল। আই থিঙ্ক কাছাকাছির মধ্যেই হবে, আমাদের মানে 4 পিস মনে হয় ফিশ ফ্রাই দিয়েছে এবং একদম কমপ্লিটলি ফিশ দেওয়া, মানে কোনো রকম স্টেঞ্জ নেই, কোনো স্টেঞ্জ নেই, কোনো ঝাঁজ নেই বা কোনো রকম মশলাপাতি মিশিয়ে যে আননেসেসারি একটা আনইজি ফিল আছে অনেক সময় অনেক খাবার খেলে, কোনো আনইজি ফিল নেই, খুব স্মুথ, যে হেলদি খাবার, ভেরি হেলদি, মানে খুব একটা তোমার শরীরে এফেক্ট করবে না, মানে যারা একটু হেলদি খেতে পছন্দ করো। আর খুব ব্রেকফাস্টের খুব ভালো ভালো আইটেম রয়েছে, মেনু কার্ডে তো আমি অবশ্যই দেখালাম, তোমরা এসে ট্রাই করতে পারো। আর মোটামুটি যেটা আমরা যেমন 3 জন খাচ্ছি, আমাদের অ্যাপ্রক্স 600-এ আমাদের হয়ে যাচ্ছে, মানে পার হেড 200 করে। তো তোমরা 2 জন আসতে পারো, 2 জন আসলে 400-500-এর মধ্যে বেশ ভালো মতো হয়ে যাবে। within 400 you can have, I think within 400 if 2 people come here or a couple come here you can have a coffee and sandwich or a mojito in fact at the same time plus taxes, obviously plus taxes, আমার মনে হয় ঠিকঠাক রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস। তো দেখালামই। আর আরেকটা জিনিস বলবো যে তোমরা যদি হেভি খাবার খেতে যারা পছন্দ করো, মানে একটু পেট ভরে ওটা ভাবলে হবে না, জাস্ট মিনিমাম অল্প খাবার খাবো, একটু আড্ডা হবে, একটু অ্যাম্বিয়েন্সের একটু রিল্যাক্সেশনের জন্য আমরা আসতে পারবো, কাপলদের জন্য বা ফ্রেন্ড সার্কেল মিলে আসলেও ভালো লাগবে। কবিতার বইও আছে, বই আছে, আশা করি পড়তে পারবে, কিন্তু আপাতত আমার কোনো ইন্টেনশন নেই বই পড়ার। ওভারঅল ক্যাফে ও কবিতা থেকে বাইরে বেরিয়ে আসলাম আর ভীষণ দারুণ এক্সপিরিয়েন্স হলো। এত সুন্দর অ্যাম্বিয়েন্সের জন্যই এটা মানে মারাত্মক লাগবে। আর ফুড কোয়ালিটি ওয়াজ ভেরি গুড। ফুড কোয়ালিটি মানে খুব প্রচণ্ডই ফ্রেশ কোয়ালিটির জিনিসপত্র যে ইউজ করেছে, মানে দারুণ লাগলো এই ব্যাপারটা। আর ভেতরে আসলে মানে একটু ঠান্ডা পরিবেশ, তোমরা আসলে যে মানে খুব হইচই তোমরা করতে পারবে না, একটু মানে ঠান্ডার জায়গা বলতে পারো। আর এই যে ঢুকতে যে এই জিনিসগুলো দেখলাম, এটা যে ঢুকতেই যে এইসব একটা মানে ব্যাপার স্যাপার, কি সুন্দর আর্ট ওয়ার্ক, তারপর ভেতরে যে এই যে ভাই ভিডিও করছে, তো ভেতরে যে ভিডিও করতে ফটো তুলতে পারবে তোমরা, মানে একটা ফটোহলিক জায়গা বলতে পারো। আর এই যে সব অ্যাম্বিয়েন্স তো দেখলেই, এই যে একটা নিচের একটা পার্ট রয়েছে, আমরা দোতলায় বসেছি আর দোতলায় 2টো জায়গা রয়েছে, সেটা দেখালাম একটু শর্টস তুলে। তোমরা আসলে পুরো জায়গায় ঘুরে ছবি তুলতে পারো আর এক জায়গায় ফুডটা তোমরা দারুণভাবে এনজয় করতে পারো। তো ওভারঅল দারুণ এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, তোমরা অবশ্যই রেকমেন্ডেড করবো, অবশ্যই ক্যাফে ও কবিতাতে তোমরা এসে ঘুরে যেতে পারো। আর কি বলবো, খাওয়ার কোনো শেষ নেই, ঘোরার কোনো ঠিকানা নেই, এরকম আরও নতুন জায়গা আরও অনেক নিয়ে যাব। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও নোটিফিকেশন সবসময় পেয়ে যাবে। আর বেল আইকনটা তো অবশ্যই প্রেস করতে হবে, তাহলে আরও ভালো করে পাবে। আর ভিডিওটা লাইক করে দিও যদি ভালো লাগলে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে।